জঙ্গলে রচিত হবে নব ইতিহাস, খুলে যাবে সুপ্রাচীন রাজতন্ত্রের ফাঁস। প্রজারাও রাজা হবে, হবে নির্বাচন, গণতন্ত্রের ধ্বজা উড়বে সর্বক্ষণ। আসবে নতুন দিন, নতুন জীবন, সব পশু পাখি তাকে করবে বরণ। অরণ্য ভূমিতে হবে নতুন সমাজ, বাঘমামা করজোড়ে ভোট চায় আজ। হরিণের বাড়িতে নাড়ে বাঘ করা, হাসি মুখে শুরু করে ভোট জড়ো করা। কেমন আছো গো ভাই হরিণ কুমার? গিন্নি কোথায় আছে? ডাকো একবার। আমাদের ছেড়ে দিন, যেতে দিন বাবু। গিন্নি ও ছেলেপুলে ভয়ে সব কাবুক। চলে যাব বন ছেড়ে দূর কোনোখানে, আপনার ছায়াও যেন পড়ে না সেখানে। আরে আরে, ভয় নেই। কেন করো কিন্তু? আমরা তো হয়ে গেছি শাকাহারী জন্তু। মাংস করেছি ত্যাগ, খাই শুধু ঘাস। শিকার করি না আর, বাজে অভ্যাস। তোমাকে বলি তবে আসার কারণ। জানো তো, দুদিন পরে হবে নির্বাচন। অনুরোধ একটাই, ভোটগুলো চাই। শান্তিতে সুখে তবে থাকবে সবাই। তাহলে তো ভালো কথা, বিপদটা কমবে। তবে আপনার মতো নেকড়ে কি থামবে? আচ্ছা, দিলাম কথা, হবে বন্ধ শিকার। নেকড়ের ভয় কোনো থাকবে না আর। গোটা বনে তোমাদের কেউ ধরবে না, তোমাদের শিশুরাও আর মরবে না। আচ্ছা, এবার উঠি, আসি তবে আজ। সময় তো খুব কম, অনেক যে কাজ। চলে বাঘ এইবার নেকড়ের ঘরে, দুইখানা বড় বড় পাহাড়ের পরে। কিরে নেকড়ে, তোর কি খবর? এখন তো মাংসের যোগান জবর। আরে দাদা, এসো এসো। কি সৌভাগ্য! তোমাদের জন্যই তো সব উপভোগ্য। থাক, আর লজ্জা দিয়ে করিস না হীন। তোদেরই তো পোয়া 12, তোদেরই সুদিন। একবার ভোট দিয়ে আমাকে তো জেতা, দেখিস তখন কি করে তোদের এই নেতা। হরিণ থাকবে যত জঙ্গলে, এই সব বেটা ঢুকবে তোদের পেটেই। করব নিয়ম, যেন হরিণের মাংস পায় শুধু এ বনের নেকড়ের বংশ। আজ তবে চলি ভাই, যাব আশেপাশে। তবে আমার ঘরেই যেন ভোট তোর আসে। বাঘ এবার চলে যায় ঘাসের বনে, ইঁদুরের গর্তের ঠিকানা সেখানে। ওহে মুশিক ভায়া, আছো দেখি ঘরে। ভাবলাম ঘুরে আসি তোমাদের দৌড়ে। আপনি তো এইবারের মনোনীত প্রার্থী। আমাকে সকলের আছে একখান আরতি। ইজলের ভয়ে থাকি সুরঙ্গে বন্ধ, একখান উপায় করিয়া কাটানে দ্বন্দ্ব। ওরে পাগল ভাইরে আমার, ভয় নেই আর। সইতে হবে না আর ঈগলের অত্যাচার। ভোটটা আমায় দিয়ে মন্ত্রী করে দাও, তারপর ঠিক হবে যেমনটা চাও। আকাশটা ঢেকে দেব বড় জাল দিয়ে, ঈগল বোকার মতো থাকবে তাকিয়ে। মনের আনন্দে খেও ফসল আর দানা, নিরাপদে থাকবে তোমার ঠিকানা। আসি তবে এই বেলা, দেখা হবে পরে। ভোট দিতে চলে এসো সপরিবারে। বাঘ এবার উঠে যায় খাড়াই পাহাড়ে, জোর দিয়ে ডাক দেয় ঈগলের তরে। এই যে ঈগল দাদা, উঁচুতে তো থাকো, নিচের খবর কিছু খোঁজ টোজ রাখো। আসছে নির্বাচন, তৈরি থেকো। ভোট দিয়ে আমাকেই মাসনাদে রেখো। আরে বাবা, বুড়ো আমি, সংবাদ রাগিনে। সানি বড়া চোখ নিয়ে কিছুই তো দেখিনে। ইঁদুরের দলগুলো যে কোথায় ঢোকে ধরা তো পড়ে না এই কানা চোখে। আমি আছি, তোমাদের কিসের ভাবনা? ইঁদুরের চাষ হবে, হবে ছানাপোনা। তোমারই বাসার নিচে করব খামার। তবে দাদা, ভোট যেন পাই গো তোমার। এরপরে চলে বাঘ বনপ্রান্তরে, খরস্রোতা এক তটিনীর পাড়ে। মহিষকে দেখে বাঘ ডাক দিল তারে। মোষ ভাই, হাত জোড়ে করি নিবেদন, তোমাদের ভোট চাই এই আবেদন। তা না হয় দেব দাদা, অনুরোধ একটা। কুমিরের হাত থেকে
বাঁচাও জীবনটা। জলাশয় ঘুরে দেব নতুন আর একখানা, সেখানে কুমিরদের প্রবেশ থাকবে মানা। এবারের ভোটে তো কুমিরটাও দাঁড়াবে, না জিতলে মালটা বন ছেড়ে পালাবে। দেখে বাঘ অদূরেই কুমিরটা ভাসে, বাঘকে আসতে দেখে দেতো হাসি হাসে। সেও এক প্রার্থী, কড়া প্রতিদ্বন্দ্বী, বাঘকে হারাবে বলে করে নানা ফন্দি। হয়েছেন প্রার্থী এতটা তো জানলাম, মিছে আশ্বাস দেওয়া বক্তৃতাও শুনলাম। শীর্ষ আসনে লোভ আমার আপনার, এখন অপেক্ষা শুধু ভোট গণনার। তোমার কান্নাও তো দেখলো এ বোন, ফলাফলে দেখা যাবে ভারী কার ওজন। এই বলে বাঘ চলে গৃহ অভিমুখে, ফিরে দেখে বাঘিনীর হাসি নেই মুখে। কি হলো গো প্রিয়তমা, মুখ কেন ভার? হবু মন্ত্রীর বউ তুমি তো এবার। আর বাপু পারছি না খেতে শাক পাতা, শরীরটা দুর্বল, ঘুরছে যে মাথা। আর কতদিন বলো এইভাবে থাকবো? কাঁচা মাংসের স্বাদ কবে আর চাকবো? একটু সবুর করো গিন্নি আমার, ভোটে জিতে হয়ে যাক গদি একবার, তারপর শুরু হবে শিকার আবার। তখনও তো জঙ্গল থাকবে আমার, ছিঁড়ে নেব হাড়ে লাগা সুস্বাদু মাস, কাঁচা রক্তের ঘ্রাণ নেবে নিঃশ্বাস।